আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আজকে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আজকে আমার স্কুটার বা মোটরসাইকেল সেক্টরে বয়স প্রায় ১০ বছর। ইঞ্জিন অয়েল নিয়ে আমি এর আগেও অনেকগুলি পোস্ট দিয়েছি, কিন্তু ভিডিও কখনো করা হয়নি। আজকে এ বিষয়ে কিছু কথা বলব। ইঞ্জিন অয়েলের মূলত কাজ ২ টা। ২ টা বড় ইম্পোর্টেন্ট কাজ ইঞ্জিন অয়েল করে থাকে। একটা হচ্ছে ইঞ্জিনের লুব্রিকেন্ট করা। মানে ইঞ্জিন যখন কাজ করে তাকে পিচ্ছিল রাখা। যার ফলে ইঞ্জিনের যে পার্টসগুলি আছে সেটার দীর্ঘস্থায়িত্ব বেড়ে যায়। আর নাম্বার ২, এটা খুবই ইম্পোর্টেন্ট একটা কাজ ইঞ্জিন অয়েল করে, সেটা হচ্ছে তাপমাত্রা পরিবহন করা। হ্যাঁ, ইঞ্জিন অয়েল আপনার ইঞ্জিনের যে তাপটা উৎপন্ন হয়, আমরা তো অ্যাকচুয়ালি শক্তিটা উৎপাদন করতে চাই ইঞ্জিন থেকে। কিন্তু শক্তির পাশাপাশি তাপও উৎপাদন হয়, যেটা কিনা আমাদের ইঞ্জিনের জন্য ক্ষতিকর। সেই তাপটাকে কমানোর জন্য আমরা বিভিন্ন কুলেন্ট সিস্টেম ব্যবহার করে থাকি। সে বিষয়ে আমার আরও একটা ভিডিও আছে। আপনারা যদি চান তাহলে দেখে আসতে পারেন এয়ার কুল, ওয়াটার কুল এবং অয়েল কুল সম্পর্কে। আচ্ছা, যাই হোক, কিন্তু তাপমাত্রা পরিবহনের জন্য মূল কাজটাই করে হচ্ছে ইঞ্জিন অয়েল। এই যে ইঞ্জিনের ভিতরে বিভিন্ন পার্টস তাদের কার্যক্রম ব্যাহত রাখে, এই ইঞ্জিনের চারপাশে এই ইঞ্জিন অয়েলটা লুব্রিকেন্ট হিসেবে কাজ করার পাশাপাশি ইঞ্জিনের যে হিটটা, সেই গরমটা, সেটা সে অ্যাবজর্ব করে। সেই গরমটা সে তার নিজের ভিতরে নিয়ে নেয় এবং এই গরমটা সে বাইরের যে আউটসাইড যে ওয়ালটা আছে ইঞ্জিনের, লোহার যে দেয়ালটা, সেই দেয়ালে ট্রান্সফার করে এবং বাইরে থেকে বাতাস বা যদি আমরা ওয়াটার কুল ব্যবহার করি তাহলে কুলেন্টের মাধ্যমে সেই জিনিসটা ঠান্ডা হয়ে সেই ইঞ্জিন অয়েলটা ঠান্ডা হয়ে আবার ইঞ্জিনকে ঠান্ডা করে। তার মানে ইঞ্জিনের যে গরমটা সেটা এই ইঞ্জিন অয়েলটা পরিবহন করে ইঞ্জিনকে ঠান্ডা রাখতে সহায়তা করে। ইঞ্জিনের গ্রেড সম্পর্কে অনেকেই জিজ্ঞেস করে, ভাইয়া আমি আমার মোটরসাইকেল বা স্কুটারে কোন গ্রেডের ইঞ্জিন অয়েল ব্যবহার করব। অনেকেই জিজ্ঞেস করে কোন ব্র্যান্ডের ইঞ্জিন অয়েল ব্যবহার করব। তো আমি খুব সংক্ষেপে জিনিসটা আপনাদেরকে বলার চেষ্টা করতেছি। প্রথম ব্যাপারটা হচ্ছে গ্রেডের ব্যাপারটা। আমরা সাধারণত 10W30, 10W40, 10W50 ইত্যাদি ধরনের ইঞ্জিন অয়েল ব্যবহার করে থাকি। তো কার জন্য কোন গ্রেডটা প্রযোজ্য সেটা বোঝার জন্য অনেকেই অনেক কথা বলে। অনেকে বলে আপনার ম্যানুয়ালে যে গ্রেডের ইঞ্জিন অয়েলের কথা বলা আছে শুধুমাত্র সেটাই ব্যবহার করতে পারবেন, অন্য কোনো কিছু ব্যবহার করতে পারবেন না। এই জিনিসটা ভুল। এই জিনিসটা ভুল কি, আপনি আপনার মোটরসাইকেলে বা স্কুটারে যে কোনো গ্রেডের ইঞ্জিন অয়েল ব্যবহার করতে পারবেন, কিন্তু সেটা আপনাকে অবশ্যই আপনার টেম্পারেচার বিবেচনা করে ব্যবহার করতে হবে। তো আমি আপনাদেরকে টেম্পারেচার বোঝানোর জন্য যে জিনিসটা বলবো সেটা হচ্ছে একটা ইঞ্জিন অয়েলের ধরেন গ্রেডের ব্যাপারটা। যেমন একটা ইঞ্জিন অয়েল যেটা গ্রেড হচ্ছে 10W30, 10W40, 10W50 অ্যাজ লাইক দিস, অ্যাটসেট্রা অ্যাটসেট্রা। তো এই 10W40 মানে কি? 10W40 মানে হচ্ছে প্রথম যে 10টা, সেই 10টা হচ্ছে শীতের ইন্ডিকেশন দেয়। তারপরে 10W পরে যে 40 বা 30, যেটা পরের লাস্টের যে দুইটা সংখ্যা, সেটা হচ্ছে গরম তাপমাত্রার নির্দেশনা প্রদান করে। যেমন 10W30 সেটা আপনার 30°C তা না, একটা চার্ট আছে যে 10W30 আপনি 40° পর্যন্ত ব্যবহার করতে পারবেন। এই চার্টটা হচ্ছে ঠিক এইরকম চার্ট। এই চার্ট অনুযায়ী আমরা যদি আমাদের ইঞ্জিন অয়েলটা ব্যবহার করি, সেটা আপনার যে মোটরসাইকেলই হোক না কেন, কিন্তু এই চার্টটা ফলো করে আমাদের ইঞ্জিন অয়েলটা ব্যবহার করা উচিত। তার মানে আজকে গরমকাল, এখন গ্রীষ্মকাল, এখন ওয়েদার 40°-র উপরে, সেই ক্ষেত্রে আমাদেরকে 10W40 ব্যবহার করতে হবে। যদি ওয়েদার কমে যায়, ধরেন শীতকাল, আমাদের দেশে শীতকালে খুব বেশি শীত হয় না, তারপরে ধরলাম 20-25°C হয়, সেক্ষেত্রে আপনি 10W30ও ব্যবহার করতে পারেন। তো প্রথম 10টা আমাদের দেশে, প্রথম যে 10 সংখ্যাটা আমাদের দেশে অতটা গুরুত্বপূর্ণ না, কারণ আমাদের দেশে এতটা শীত পড়ে না, মানে -ডিগ্রি পর্যন্ত সচরাচর যায় না। সেজন্য প্রথম যে দুটো সংখ্যা এটা খুব প্রযোজ্য না। আপনি 0W যেটা, সেটাও ব্যবহার করতে পারেন, যদিও সেই 0Wর ইঞ্জিন অয়েলটা বাংলাদেশে ওইভাবে অ্যাভেলেবেল না। এই জিনিসটা ফলো করে প্রত্যেকের ইঞ্জিন অয়েল ব্যবহার করতে পারেন। কোনো স্পেসিফিক মডেলের জন্য যে কোনো স্পেসিফিক ইঞ্জিন অয়েল আছে তা কিন্তু না। যে কোনো গ্রেডের ইঞ্জিন অয়েল ব্যবহার করতে পারবেন আপনার বর্তমান তাপমাত্রা অনুযায়ী। এই হচ্ছে গ্রেডের ব্যাপারটা। এবার আসুন MA এবং MB এই ২ টা গ্রেডের ব্যাপারে। তো MA যে গ্রেডের ইঞ্জিন অয়েলটা আছে সেটা মূলত ম্যানুয়াল মোটরসাইকেলের জন্য।
কারণ হচ্ছে ম্যানুয়াল মোটরসাইকেলের ইঞ্জিনের যে চেম্বারটা থাকে সেটার ভিতরেই গিয়ারগুলি থাকে। তো গিয়ার বক্সের জন্য আলাদা কোনো চেম্বার ম্যানুয়াল মোটরসাইকেলের নাই। সুতরাং একটা ম্যানুয়াল মোটরসাইকেলের যে ইঞ্জিন অয়েলগুলো থাকে সেটা হচ্ছে ৩টা কাজ করে। ১ নাম্বার কাজ হচ্ছে লুব্রিকেন্ট করে, ২ নাম্বার কাজ হচ্ছে তাপ পরিবহন করে, ৩ নাম্বার হচ্ছে এটার ভিতরে যে গিয়ার বক্সগুলি থাকে সেইগুলোর জন্য লুব্রিকেন্টের গিয়ার অয়েলটা ব্যবহার করে। কিন্তু পক্ষান্তরে একটা স্কুটারের যে ইঞ্জিন অয়েল সেটার কাজ শুধুমাত্র ২টা। একটা হচ্ছে লুব্রিকেন্ট করা, আরেকটা হচ্ছে তাপ পরিবহন করা। স্কুটারের যে ইঞ্জিনের যে বক্সটা থাকে সেইটার ভিতরে গিয়ার চেম্বার বলে কিছু থাকে না। স্কুটারের গিয়ার চেম্বার সম্পূর্ণ আলাদা, আমরা জানি পিছনে চাকার সাথে থাকে, সেটার চেম্বারটাই আলাদা এবং ওইখানে আমাদেরকে আলাদা করে গিয়ার অয়েল দিতে হয়। তাই স্কুটারের যে ইঞ্জিন অয়েলগুলো থাকে সেই ইঞ্জিন অয়েলের ভিতরে কোনো গিয়ার অয়েল মিক্স থাকে না এবং সেটাই হচ্ছে এমবি গ্রেডের। সুতরাং আমরা স্কুটারের যখন ব্যবহার করব তখন এমবি গ্রেডটাই ব্যবহার করার চেষ্টা করব। তবে এমন কোনো জায়গায় গিয়েছেন যেখানে স্কুটারের ইঞ্জিন অয়েল অ্যাভেলেবেল না, সেই ক্ষেত্রে আপনারা আপনাদের স্কুটারে এমএ গ্রেডও ব্যবহার করতে পারেন। সেই এমএ গ্রেডটাই মূলত যদিও ম্যানুয়াল মোটরসাইকেলের জন্য প্রস্তুত করা হয়েছে, ওটার ভিতরে গিয়ার অয়েল মিক্সড আছে। সেই গিয়ার অয়েল মিশ্রিত ইঞ্জিন অয়েল আপনি যদি আপনার স্কুটারে ব্যবহার করেন সেই ক্ষেত্রে তেমন ক্ষতির সম্ভাবনা নাই, কারণ গিয়ার অয়েল আপনার ইঞ্জিনকে তেমন ক্ষতি করবে না, হয়তো লুব্রিকেন্ট করবে, লুব্রিকেন্টের সাথে আরেকটু কাজ করবে। কিন্তু আপনি যদি একটা ম্যানুয়াল মোটরসাইকেলের ভিতরে এমবি গ্রেডের মানে স্কুটারের জন্য যে ইঞ্জিন অয়েলটা তৈরি করা হয়েছে সেই ইঞ্জিন অয়েলটা ব্যবহার করেন, সেই ক্ষেত্রে আপনার ম্যানুয়াল মোটরসাইকেলে একটা ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা আছে। কারণ সেই স্কুটারের যে ইঞ্জিন অয়েলটা সেটার ভিতরে কিন্তু কোনো গিয়ার অয়েল নাই, কিন্তু ম্যানুয়াল মোটরসাইকেলের ইঞ্জিনের ভিতরে তো গিয়ার বক্সগুলো আছে, সে কিন্তু গিয়ার অয়েল পাবে না। এটা আপনার ম্যানুয়াল মোটরসাইকেলে ক্ষতির কারণ হতে পারে। তাই আমরা জানলাম যে এমএ গ্রেডের যে ইঞ্জিন অয়েলগুলো আছে সেগুলো শুধুমাত্র ম্যানুয়াল মোটরসাইকেলে ব্যবহার করতে পারেন। এমবি গ্রেডের ইঞ্জিন অয়েল ম্যানুয়াল মোটরসাইকেলে ব্যবহার করা উচিত না। পক্ষান্তরে স্কুটারে আপনি এমবি গ্রেডই দেওয়ার চেষ্টা করবেন, কিন্তু এমবি গ্রেডের ইঞ্জিন অয়েল যদি নাও পান সেক্ষেত্রে এমএ গ্রেড ব্যবহার করলেও কোনো ক্ষতির সম্ভাবনা নাই। তবে স্কুটারে গিয়ার অয়েল নামে যে জিনিসটা আছে সেটা আলাদা করে অবশ্যই ব্যবহার করতে হবে। এক এক স্কুটারের এক এক রকম পরিমাণে গিয়ার অয়েল দিতে হয়, কোনোটা 110 ml, কোনোটা 120 বা 130 ml, সেটা আপনি আপনার ম্যানুয়ালে দেখে নেবেন যে কতটুকু দেওয়া প্রয়োজন, সেই পরিমাণ গিয়ার অয়েল দিবেন। আর ইঞ্জিন অয়েল বেশিরভাগ আমাদের দেশে যে সকল স্কুটার আছে বেশিরভাগ স্কুটারে 800 মিলিলিটার ইঞ্জিন অয়েল দিতে হয়। অবশ্যই ম্যানুয়াল দেখবেন, আমি অনেককেই দেখেছি স্কুটারে বাজারে সাধারণত 1 লিটারের ইঞ্জিন অয়েল পাওয়া যায়, অনেকেই 1 লিটারের ইঞ্জিন অয়েলটা কিনে পুরোটাই তার স্কুটারে দিয়ে দেয়। এটা কিন্তু একদমই উচিত নয়, আপনার ইঞ্জিনের জন্য যথেষ্ট ক্ষতির কারণ হতে পারে। এর জন্য আপনারা আপনাদের ম্যানুয়াল বুক ফলো করবেন, কতটুকু ইঞ্জিন অয়েল দেওয়া উচিত ঠিক ততটুকু ইঞ্জিন অয়েল দিবেন। এর বেশি যেমন দেওয়া ঠিক না, কমও দেওয়া ঠিক না। বেশি দিলে ইঞ্জিনের মুভেবল পার্টসগুলি নড়তে সমস্যা হবে, আর কম দিলে তো সে ঠিকমতো তাপ পরিবহন করতে পারবে না, ঠিকমতো লুব্রিকেন্টও করতে পারবে না। তাই আমরা আমাদের ম্যানুয়াল বুক ফলো করে অবশ্যই ইঞ্জিন অয়েল দিব। এবার একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস যেটা নিয়ে অনেক কনফিউশন আছে মার্কেটে, অনেকেই আজকাল আমি দেখতেছি ফেসবুক বা ইউটিউবে অনেকেই বলে যে একটা ইঞ্জিন অয়েল আপনি 4000, 5000, 6000 কিলোমিটার ব্যবহার করতে পারবেন। বেশিরভাগ ম্যানুয়াল বুকেই লেখা থাকে আপনি আপনার ইঞ্জিন অয়েল 4000, 5000 কিলোমিটার চালাতে পারবেন। কিন্তু আমাদের দেশে আগে এতদিন কি হয়ে আসতেছিল, আমাদের দেশে যে মোটর গ্যারেজের ছেলেরা ছিল তারা বলতো একটা ইঞ্জিন অয়েল 1 থেকে 1500 কিলোমিটার পর ব্যবহার চেঞ্জ করতে হবে। এটা এক অংশে মিথ্যা হলেও জিনিসটা কিন্তু আমাদের দেশের পরিপ্রেক্ষিতে ঠিক আছে। এর কারণটা কি? এর কারণটা হচ্ছে ২টা। ১ নাম্বার কারণ হচ্ছে আমাদের দেশের মোটরসাইকেলগুলি রাস্তায় কিন্তু অন্যান্য দেশের মতো ফ্রিলি চলাচল করতে পারে না। আমি দেশের বাইরে সুদীর্ঘ 11 বছর কাটিয়ে এসেছি। ওইসব দেশের রাস্তায় তেমন একটা জ্যাম নাই। গাড়ি যতটুকু থামাতে হয় সিগন্যাল লাইটের জন্য থামাতে হয়। সেটাও খুব বেশি হলে 30 সেকেন্ড, 40 সেকেন্ড, এর বেশি কিন্তু না। কিন্তু আমাদের দেশের যে জ্যামের অবস্থা, আধা ঘন্টা 1 ঘন্টা জ্যামের ভিতরে দাঁড়িয়ে থাকা কোনো ব্যাপার না। এবং আমাদের দেশের বেশিরভাগ মোটরসাইকেল বা স্কুটার যারা চালায় তারা কিন্তু জ্যামের ভিতরে ইঞ্জিন অফ করার সুযোগ পায় না। কারণ কি? এই যে আপনি গাড়িটা থামলো একভাবে যে থেমে থাকবে তা না। এই একটু গেল আবার একটু থামলো, একটু গেল একটু থামলো। সুতরাং কন্টিনিউয়াসলি
ইঞ্জিনটা চালিয়ে রাখতে হয়, সেই ক্ষেত্রে আপনার ইঞ্জিনে প্রচুর হিট হয় এবং হিট হওয়ার কারণে ইঞ্জিন অয়েলের যে টেম্পারটা আছে সেটা কমে যায়। ইঞ্জিন অয়েল আমরা আগেও বলছি লুব্রিকেন্ট করার সাথে সাথেও কিন্তু তাপ পরিবহন করে। তাপ যত বেশি হবে সে সেটা পরিবহন করে বাইরে পাঠানোর চেষ্টা করবে। কিন্তু আমাদের দেশের যে ওয়েদার এবং গাড়ি না চললে সেই ইঞ্জিন কিন্তু সহজে ঠান্ডাও হবে না। এই জিনিসটা খেয়াল করেন। আপনার গাড়ি যখন চলবে তখন বাইরে থেকে বাতাস লাগতেছে বা আপনি কুলেন্ট ব্যবহার করে ঠান্ডা করতে পারতেছেন। কিন্তু যখন গাড়ি চলবে না তখন কিন্তু গাড়ি এক জায়গায় গাড়িটা কিন্তু ঠান্ডাও করতে পারতেছে না। সুতরাং ভিতরে অনেক গরম হয়ে যাচ্ছে ইঞ্জিন। এবং ইঞ্জিনটা গরম হতেছে কীভাবে? ইঞ্জিনটা গরম হচ্ছে মানে হচ্ছে আপনার ইঞ্জিন অয়েলটাও গরম হচ্ছে। এইভাবে ইঞ্জিন অয়েলের টেম্পারটা কমে যায়। তার যে আয়ুটা সেই আয়ুটার অনেক কমে যায়। সেই জন্য যদি আপনার ম্যানুয়ালে 4000 কিলোমিটার ব্যবহার করতে বলে, আমরা জানি বেশিরভাগ মোটরসাইকেলগুলোই দেশের বাইরে প্রস্তুত হয়, তারা তাদের ওয়েদার অনুযায়ী একটা সাজেশন দেয়। সেটা যদি আপনাকে বলে 4000 কিলোমিটার ব্যবহার করতে, সেই ক্ষেত্রে আপনি 2500-3000 কিলোমিটার ব্যবহার করেন। যদি বলে 5000 তাহলে 3000, যদি বলে 3000 সেক্ষেত্রে 1500-2000 কিলোমিটার ব্যবহার করাই ভালো। আদারওয়াইজ আপনার ইঞ্জিনে যথেষ্ট পরিমাণে ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। আচ্ছা, এবার 2 নাম্বার কারণ, যেটা আপনার ম্যানুয়াল বই অনুযায়ী ইঞ্জিন অয়েল আমাদের ব্যবহার করা উচিত না, সেই 2 নাম্বারটা কারণ 2 নাম্বার কারণটা আমি এখন বলছি। 2 নাম্বার কারণটা হচ্ছে আমাদের দেশের ইঞ্জিন অয়েল প্রচুর পরিমাণে কপি হয়। যে কোনো পুরান ঢাকায় আমি অনেকগুলো বাড়িতে দেখেছি আপনার বড় ড্রামে ওরা ইঞ্জিন অয়েলগুলা পরিশুদ্ধ করে আবার পুনরায় বোতলে বিক্রি করে। তার মানে আমরা যখন একটা ইঞ্জিন অয়েল ব্যবহার করে মোবিলটা ফালায় দেই, সেই মোবিলটা ওরা আবার কিনে এবং যে সকল গ্যারেজে মোটরসাইকেলের কাজ হয়, আমার গ্যারেজেও এরা অনেকবার আসছে, আমি দেখেছি, যদিও আমি সেল করিনি। সেই পুরা মোবিলটা তারা কিনে নিয়ে যায়, সেটা কিছু কেমিক্যাল দিয়ে সেটা পরিশুদ্ধ করে, মানে দেখতে অনেকটা নতুন ইঞ্জিন অয়েলের মতো হয়ে যায়। এবং তারা যে বাইরে থেকে বোতলটা কিনে সেটার ভিতরে রিপ্যাকিং করে নতুন হিসেবে বাজারে বিক্রি করে। তা আমার মনে হয় বাংলাদেশের মার্কেটে যত ইঞ্জিন অয়েল সেল হয় তার 60-70% কিংবা তার আরও বেশি ইঞ্জিন অয়েলই নকল। তো এইসব নকল ইঞ্জিন অয়েলের টেম্পার তো আগেই চলে গেছে কেমিক্যাল দিয়ে, আবার ওরা মোটামুটি একটা শেপে নিয়ে আসছে। সেজন্য কি হয়, এই ইঞ্জিন অয়েল খুব দ্রুত কার্যক্ষমতা হারায়। তারপরে তার উপর যদি আপনি ওই ম্যানুয়াল বই ফলো করে বা ফেসবুকে যারা সাজেশন দেয় তাদেরকে ফলো করে একটা ইঞ্জিন অয়েল 3000-4000 কিলোমিটার ব্যবহার করতে যান, সেই ক্ষেত্রে ডেফিনেটলি আপনার মোবিলের টেম্পার আরও আগে নষ্ট হয়ে যাবে। গরমের কারণে সে শুকিয়ে সেটা এক্সস্টের মাধ্যমে বাইরে বের হয়ে যাবে। আপনার ইঞ্জিনের ভিতরে ইঞ্জিন অয়েল শেষ হয়ে গেছে আপনি নিজেও জানবেন না, এবং আপনার রিং, পিস্টন, ক্র্যাঙ্কশ্যাফট সব কিছু নষ্ট হয়ে যেতে পারে আমাদের এই সামান্য ভুলের কারণে। এবং ঢাকা শহরে তাও তো কিছু অরিজিনাল ইঞ্জিন অয়েল পাওয়া যায়। আমি যখন মফস্বলে বা ঢাকার বাইরে গিয়েছি দেখেছি বেশিরভাগ দোকানের যে ইঞ্জিন অয়েলগুলো সেগুলো নকল। সো আমাদের দেশে ওইরকমভাবে ইঞ্জিন অয়েলের স্ট্রিক্টলি ফলো করা উচিত না। সবার আগে উচিত আমাদের যে অরিজিনাল ইঞ্জিন অয়েল কিনা সেটা আমাদেরকে শিওরিটি নেওয়া, যেটা আমার চেষ্টা করা উচিত যাতে অরিজিনাল ইঞ্জিন অয়েল আমরা কিনতে পারি। দ্বিতীয়ত চেষ্টা করা উচিত ইঞ্জিন অয়েলটা ব্যবহার করার পরে সেই বোতল নিজের হাতে ফুটা করে বা ভেঙে ডিস্ট্রয় করে দেওয়া উচিত, এটা আমাদের অবশ্যই উচিত। এবং 3 নাম্বার যেটা আমরা বলতেছি যে একটা লম্বা সময় ইঞ্জিন অয়েলটা ব্যবহার করব, তাতে কিচ্ছু হবে না, আমার ম্যানুয়ালে লেখা আছে 4000 কিলোমিটার, না, 4000 কিলোমিটার লেখা থেকে 4000 কিলোমিটার ব্যবহার করবেন না। যদি আপনি মিনারেল ইঞ্জিন অয়েল ব্যবহার করেন সেক্ষেত্রে আমার সাজেশন হবে 1500 কিলোমিটার বেশি আপনারা ব্যবহার না করেন। এবং সেমি সিনথেটিক এবং সিনথেটিক ইঞ্জিন অয়েল যদি আপনারা ব্যবহার করেন সেক্ষেত্রে 2 বা ম্যাক্সিমাম 2500 কিলোমিটার পর্যন্ত ব্যবহার করতে পারেন। এর বেশি ব্যবহার করতে গেলেই সমস্যা। ইদানিং আমি আমার সার্ভিস সেন্টারে দেখেছি অনেক স্কুটার এরকম আসছে যারা কিনা এইসব ফেসবুক দেখে বা ম্যানুয়াল দেখে তারা 4000-5000 কিলোমিটার চালাতে গিয়েছে, তাদের বেশিরভাগেরই ইঞ্জিন কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের রিং পিস্টন গেছে এবং অনেকের ক্র্যাঙ্কশ্যাফটও গিয়েছে। আপনারা জানেন এই সকল পার্টসের দাম অনেক বেশি। সো আমরা যেন আর ক্ষতিগ্রস্ত না হই, এই জিনিসটা আপনাদেরকে বললাম, বাকিটা আপনাদের উপর। এবার আসি কোন ইঞ্জিন অয়েলটা ব্যবহার করবেন। আমাদের দেশে মোটামুটি বিশ্বের বড় নামি দামি ব্র্যান্ডের স্কুটার ইঞ্জিন অয়েল বলেন, মোটরসাইকেল ইঞ্জিন অয়েল সবই পাওয়া যায়। আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করতে পারেন, ব্র্যান্ড কোনো ব্যাপার না। সেটা আপনি মতুল ব্যবহার করতে পারেন, মোবিল ব্যবহার করতে পারেন, ইয়ামাহার যে লুব্রিকেন্ট অয়েলগুলি আছে সেগুলো ব্যবহার করতে পারেন। ইট ডাজেন্ট ম্যাটার। আপনার স্কুটার যে ইয়ামাহা দেখে ইয়ামাই ব্যবহার করতে হবে বা হোন্ডা দেখে হোন্ডাই ব্যবহার করতে হবে, বাজাজ দেখে বাজাজ ব্যবহার করতে হবে, এরকম কোনো কথা নাই। আপনি শুধু আপনার ফলো করবেন তাপমাত্রা বা ওয়েদার অনুযায়ী আপনি আপনার ইঞ্জিন অয়েল ব্যবহার করবেন, 1 নাম্বার। 2 নাম্বার, ইঞ্জিন অয়েলটা যখন আপনি পরিবর্তন করবেন সেটা 1000 কিলোমিটার ফেলে দিতে বলতেছি না, অ্যাটলিস্ট
আপনার ম্যানুয়ালে যা বলা আছে তার চেয়ে কিছুটা কম ব্যবহার করার চেষ্টা করবেন। এবং সবচেয়ে বড় যে ইম্পর্টেন্ট জিনিসটা সেটা হচ্ছে আপনার ইঞ্জিন অয়েলটা অরিজিনাল কিনা সেটা এনশিওর করার চেষ্টা করবেন। এবং প্রত্যেকবার ইঞ্জিন অয়েল ব্যবহার করার পরে সেই ইঞ্জিন অয়েলের বোতল অবশ্যই ফুটা করে ফালিয়ে দিবেন। এবং গ্যারেজ বা আমাদের যে মেকানিক্যাল শপগুলি আছে আপনাদেরকে রিকোয়েস্ট করতেছি ইঞ্জিন অয়েলের বোতলগুলি আপনারা ফুটো করে তারপরে কাগজওয়ালার কাছে সেল করবেন। এমন না যে ফুটা করলে প্রাইসটা কমে যাচ্ছে, তা কিন্তু না। সে ফুটা করে নষ্ট করে তারপর কেজি হিসেবে তো বিক্রি করেন, সেটা কেজি হিসেবে বিক্রি করে দেন। সেই ক্ষেত্রে যারা কপি করতেছে, নকল প্রোডাক্ট বানাচ্ছে, তারা আর নকল করতে পারবে না। তো ইঞ্জিন অয়েল সম্পর্কে আমি যতটুকু জানি মোটামুটি আপনাদেরকে বলার চেষ্টা করলাম। আরও অনেক জিনিস আছে, সেগুলো আসলে যদি আমি বিশদভাবে ব্যাখ্যা করতে যাই তাহলে এই ভিডিওর যে লেংথটা সেটা অনেক লম্বা হয়ে যাবে। তাই আপনাদের মনে যদি কোনো কোয়েশ্চেন থাকে তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে করতে পারেন। সেই ক্ষেত্রে আমি যতটুকু জানি আমি রিপ্লাই দেবার চেষ্টা করব। আচ্ছা, আমি একটা ফেসবুক পেজ খুলেছি শুধুমাত্র ভিডিওর জন্য। এই লিঙ্ক দেওয়া থাকবে, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে ফেসবুকের। আপনারা চেষ্টা করবেন যাতে ওই ফেসবুকটাকে ফলো করার জন্য। এবং আমি এখন থেকে কন্টিনিউয়াসলি টেকনিক্যাল ব্যাপারে ভিডিও দিতে থাকবো। সো আপনাদের যদি আপনার নিজেদের মোটরসাইকেল সম্পর্কে জানার আগ্রহ থাকে তাহলে আমাকে ফলো করতে পারেন। আমার এই ইউটিউব ভিডিওর মূল উদ্দেশ্য কিন্তু সাবস্ক্রাইব বাড়ানো না বা প্রচুর পরিমাণে ভিউ হওয়া সেটা না। আমার উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে আমরা যারা মোটরসাইকেল কিংবা স্কুটার চালাই তারা যেন তাদের বাইক সম্পর্কে কিছুটা জ্ঞান অর্জন করতে পারে। তারা তাদের বাইকের যে সাধারণ সমস্যাগুলো আছে সেগুলো নিজেরাই সলভ করতে পারে। এবং যখন আমরা কোনো টেকনিশিয়ানের দোকানে যাই সেই ক্ষেত্রে অনেক মিস্ত্রিরা ভুং-ভাং বুঝিয়ে আপনাকে একটা বিশাল বড় একটা বিলের ফর্দ ধরিয়ে দিতে পারে। সেক্ষেত্রে যদি আপনি আপনার স্কুটার বা বাইককে নিজেই জানেন ভালো মতো, সেই ক্ষেত্রে কিন্তু তারা এই কাজটা করতে পারবে না। তা আমার উদ্দেশ্য মূলত এইটাই। সো আমি আশা করব আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং লাইক করে এবং বেল আইকনটা চিপে আমার সাথে থাকবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার স্কুটারটাকে যত্ন নেবার চেষ্টা করবেন। কারণ আপনার স্কুটারটাকে আপনি যদি যত্ন করেন সেই ক্ষেত্রে আপনার স্কুটার বা মোটরসাইকেলও আপনাকে যত্ন করবে। সো টেকনিক্যাল এনি করছেন আপনারা এই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আমাকে কন্টিনিউ ফলো করার জন্য এটাতে সাবস্ক্রাইব করে একটা বেল আইকন যেটা সেটা ক্লিক করতে পারেন। আমি সাধারণত কোনো আজেবাজে ভিডিও দিব না, আমি সব কাজের ভিডিওই দিব। এগুলো আপনাদেরই উপকার হবে। সো ইনশাআল্লাহ দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।